এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কিনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে, কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত, ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বাণে, পত্র দিও, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যেও, আপত্তি নেই, গিয়ে থাকলে আমার গেছে কার কি দাঁতে। আমি না হয় ভালোবেসেই ভুল করেছি, ভুল করেছি, নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরের নির্জনতা খুন করেছি, কি আসে যায়। এক জীবনে কতটা নষ্ট হবে, এক মানবী কতটার কষ্ট দেবে। এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। বেণী মাধব, বেণী মাধব, তোমার বাড়ি যাব। বেণী মাধব, তুমি কি আর আমার কথা ভাবো। বেণী মাধব, মোহন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর, আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি। আলাপ হলো বেণী মাধব সুলেখাদের বাড়ি। বেণী মাধব, বেণী মাধব, লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে। বেণী মাধব, আমার বাবা দোকানে কাজ করে, গুঞ্জে উলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি, আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেণী মাধব লুকিয়ে দেখা হলো। বেণী মাধব, বেণী মাধব, এতদিন পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে, সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে। আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো, স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো, জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ, বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে, আমার পরে জীবন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে, আজ জুটেছে কাল কি হবে, কালের ঘরে শুনি আমি এখন এপাড়াই সেলাই দিদিমণি। তবু আগুন বেণী মাধব, আগুন জ্বলে কই, কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই। তুমি আমার খুব কাছে এসে বসেছিলে, যেমন করে সোনালি ফড়িং এসে বসে
জলের কিনারে, তুমি সম্পূর্ণ তুমি আমার মধ্যে পড়ে গিয়েছিলে, যেমন করে লোকে জলে পড়ে বা প্রেমে পড়ে। তুমি নও, তোমার ছায়া, তোমার ইচ্ছা অনিচ্ছা এবং স্বপ্ন সবই ভিজে গিয়েছিল। অবশ্য আমি সেজন্য দায়ী, কারণ আমি তোমাকে ঠেলে ফেলে দিয়েছিলাম আকণ্ঠ জলে, আমার মধ্যে। ঠিক আমার মধ্যে নয়, আমার ইচ্ছার মধ্যে, এবং তোমাকেও নয়, তোমার ছায়াকে। এখন তুমি কি করবে? হরিণের মতো উঠতে উঠতে আবার খুব দূরে চলে যাবে, যদিও ছায়াকে ফেলে রেখে উড়ে যাওয়া সহজ নয়, বিশেষত নিজের ছায়াকে। রামধনুর গা থেকে রং মুছে ফেলা তবুও বা সহজ, নাকি কাছে এসেই বসবে, একেবারে কাছে, যেমন করে ফড়িং এসে বসে জলের কিনারে। তোমার ছায়া নয়, তুমি, সম্পূর্ণ তুমি। হাত বাড়িয়ে ছুই না তোকে, মন বাড়িয়ে ছুই, দুইকে আমি এক করি না, এককে করি দুই। হেমের মাঝে শুই না যাবে, প্রেমের মাঝে শুই, তুই কেমন করে যাবি? পা বাড়ালি পায়ের ছায়া, আমাকেই তুই পাবি। তবুও তুই বলিস যদি যাই, দেখবি তোর সম্মুখে পথ নাই। তখন আমি একটু ছোব, হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে, তুই উঠবি আমার নাই, আমার বৈতরণী নাই। নায়ের মাঝে বসব বটে, নায়ের মাঝে শোব, হাত দিয়ে মুখ ছোব না তো, দুঃখ দিয়ে ছোব, তুই কেমন করে যাবি? হাত বাড়িয়ে ছুই না তোকে, মন বাড়িয়ে ছুই, দুইকে আমি এক করি না, এককে করি তুই। কষ্ট নেবে কষ্ট, কষ্ট নেবে কষ্ট, কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, কাঁচা হলুদ রঙের কষ্ট, পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট, আলোর মাঝে কালোর কষ্ট, মাল্টি কালার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, ঘরের কষ্ট, পরের কষ্ট, পাখি এবং পাতার কষ্ট, দাড়ির কষ্ট, চোখের বুকের নখের কষ্ট, একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, প্রেমের কষ্ট, ঘৃণার কষ্ট, নদী এবং নারীর কষ্ট, অনাদর ও অবহেলার তুমুল কষ্ট, ভুল রমণীর ভালোবাসার, ভুল নেতাদের জনসভার, তাসের খেলায় দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে। কষ্ট নেবে কষ্ট, দিনের কষ্ট, রাতের কষ্ট, পথের এবং পায়ের কষ্ট, অসাধারণ করুণ চারু কষ্ট ফেরিওয়ালার কষ্ট। কষ্ট নেবে কষ্ট, আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট? কার পড়েছে জন্ম থেকে কপাল এমন, আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট? আর কে দেবে আমার মতো হৃষ্ট পুষ্ট কষ্ট? কষ্ট নেবে কষ্ট, কষ্ট নেবে কষ্ট,
কষ্ট নেবে কষ্ট, কষ্ট নেবে কষ্ট, হরেক রকম কষ্ট আছে, কষ্ট নেবে কষ্ট। এক সময় মনে হতো কোনোদিন তোমাকে পাবো না, এক সময় মনে হতো ইচ্ছে করলেই পাওয়া যায়। আজকে শেষবার আমি তোমাকে পেলাম, কালকের পর থেকে আমাকে নেবে না আর তুমি। দুপুর ফুরিয়ে এলো, এবার ফিরে আসবে বাড়ির সবাই, আর একবার, আর একবার এসো, প্রথম দিনের মতো আবার ফুরিয়ে করো ছাই। খুব কাছে এসো না কোনো দিন, যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে, ওই চোখ থেকে ওই চোখের কাছে থাকা, এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা, কিংবা ধরো রেল লাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা, যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্বও আছে, মেঘের মেয়ে অত কাছে এসো না কোনো দিন। দিব্যি দিলাম মেঘের বাড়ি, আকাশ কিংবা আলোর শাড়ি, তার চেয়ে বরং দূরেই থেকো, যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ, রোদ্দুরের বুক থেকে উত্তাপ, শীতলতা থেকে উষ্ণতা, প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা, তেমন দূরত্বেই থেকে যেও, এক ইঞ্চিতেও কবু বলতে পারবে না কেউ, এতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী। মেঘ বলতে আপত্তি কি? বেশ বলতে পারি, ছাদের উপর মেঘ দ্বারা তো ফুলপিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন, তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদের থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি? আয়, সারা দুপুর কাহা তোক আর ক্যারাম খেলা যায়, সেজন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো, ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে, জায়গা মতো সরিয়ে নিত আঙ্গুল দিয়ে ঠেলে, শুধু আঙ্গুল, বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝাপাং ফেলে ঘটিয়ে দিত খুঁটির দিকে ভুল, এই এই এখানে না ওখানে, এই এইটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা। খুঁটিরও সে প্রথম মরণ। প্রথম মারা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে, মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শিখাও, খেলা শিখাও, হাপিতেশ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুরে খাক, খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়? ধ্যাত, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই, সত্যি করে বলো এবার, সব জানতে চাই। দুয়েক ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি এলো, ঘুরিয়েও গেছে কয়েক বছর, এই জানে সকলে, আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি। মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি।
স্টেশনের বাইরে হঠাৎ তোমার সাথে দেখা। দূর থেকে দেখেও চিনতে একটুও অসুবিধা হলো না। হ্যাঁ, তুমি, সত্যি তুমি। সেই ঢিলে ঢালা পাঞ্জাবি, কাঁধে ঝোলা ব্যাগ, চোখে কালো ফ্রেমের চশমা, নতুন যোগ হয়েছে তোমার গোফ। অনেক আগেই একদিন বলেছিলাম, গোফ ছাড়া ছেলেদের মানায় না। তুমি কি আমার কথা রাখতেই গোফ রেখেছ, নাকি গত 4 বছরে তোমার বয়স কিছুটা বেড়ে গেছে সেটার জন্য? সে যাই হোক, তোমাকে চিনতে পেরেছি। তুমি বেরোছ কি না বোঝা গেল না। তোমার চশমার আড়ালের চাহনি ঢাকা রয়েছে। এগিয়ে গেলাম সামনে, তুমিও দাঁড়ালে, হাসি মুখে আমার নাম ধরে বিস্ময় প্রকাশ করলে। দুজনের কুশল বিনিময় হলো। বললে, ফিরলে নাকি কোথাও যাচ্ছ? না, ফিরলাম বলেই একই প্রশ্ন করলাম। তুমিও বললে ফিরলে, আর বললে তাহলে চলো সামনে এগোতে এগোতে কথা বলি। সম্মতি জানিয়ে হাঁটা শুরু করলাম। বেশ কিছুক্ষণ চুপচাপ, কোনো কথা নেই, আসলেই কোনো কথা নেই, তাই বলা হয় না। যার সাথে অনেক কথা বলার থাকে, সামনে আসলেই সেই কথা আর বলা হয় না। অনেক কথার ভিড়ে সব কথা হারিয়ে যায়। বিয়ে করেছো জানতে চাইলাম। তুমি দীর্ঘশ্বাস ছেড়ে বললে, না, কিছু আর বলা হলো না। জানতে চাইলে আমার কেমন চলছে, বললাম ভালো, স্বামী সন্তান সংসার চাকরি সব মিলিয়ে বেশ আছি। বাহ, বেশ ভালো কথা, দুজনেই মেইন রাস্তায় চলে এসেছি। সময় হয়েছে বিদায় নেয়ার, বললাম কোথায় থাকো? তুমি পকেট থেকে হাত বের করে রাজকীয়ভাবে বললে, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, সারা বিশ্ব আমার ঠিকানা। বুঝলাম দিবে না, মোবাইল নম্বরটা দাও। সেটিও দেয়া যাবে না জানালো। সাথে বলল, তোমার অশান্তি হোক আমি চাই না। অশান্তি কিসের? নম্বর থাকলে ফোন করবে, কথা হবে, লুকোচুরি হবে। ও, তাহলে আর যোগাযোগ হবে না? জানালে হবে, আবার 4 বছর পর। 4 বছর কেন? তুমি বললে, 4 সংখ্যায় আমার যোগসূত্র ভালো। কি সব বলো বলে আমার মোবাইল নম্বর লিখে ওর হাতে দিয়ে দিলাম। সেই থেকেই অপেক্ষা করে আছি, থাকবো। এই অপেক্ষা আমার চিরকালের অপেক্ষা, এই অপেক্ষা আমার আনন্দের অপেক্ষা। আমি তোমার জন্য অপেক্ষা করে আছি। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলো বালি, পথ থেকে পথে উড়ে যাব খালি। উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নিব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরব ওকে। বলো কি বলবো আদালত, কিছু বলবে কি এরপরও?
যাও, আজীবন অশান্তি ভোগ করো। আমার এ গান কোনোদিন শুনেবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান। ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে ডাকিবার ভাষা। তবুও ভুলি না আমি তবু ভালোবাসা, জেগে থাকে প্রাণে পৃথিবীর কানে নক্ষত্রের কানে, তবু গাই গান। কোনো দিন শুনিবে না তুমি তাহা জানি আমি, আজ রাতে আমার আহ্বান। ভেসে যাবে পথের বাতাসে, তবুও হৃদয়ে গান আসে। তুমি জল, তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন। ভেসে যায় সাগরে জলের আবেগে, কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে। কোন ঢেউ তারে অন্ধকার খুঁজেছে কেবল জানে না সে। রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ, তুমি এক, তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে। জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিষে ধুধু জল তোমারে যে ডাকে। তুমি শুধু একদিন এক রজনীর, মানুষের মানুষের ভিড়, তোমারে ডাকিয়া লয় দূরে কত দূরে, কোন সমুদ্রের পারে বনে মাঠে কিংবা যে আকাশে। উল্কার আলো শুধু ভাসে কিংবা যে আকাশে, কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে উঠে ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে। যেখানে গাছের শাখা নড়ে শীতরাতে, মরার হাতের সাদাহারের মতন যেইখানে বন, আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান, তুমি সেইখানে। নিঃসঙ্গ বুকের গানে নিশীথের বাতাসের মতো একদিন এসেছিলে, দিয়েছিলে এক রাত্রি, দিতে পারো যত। এই সব থেকে আমি ছুটি চাই, ছুটি চাই এই শিল্প, এই সামাজিক ফুল, হুলস্থুল সমিতি প্রধান যুগ, বৃক্ষ ফলাক বিষাক্ত ফল। ছোব না আমি তবে এই হলো, আমাকে ছুতেই হবে এমন শর্ত কি কেউ বলে দিয়েছে? পথের উপর গর্ত আছে, আঁধার আমি দেখি না যে, না হয় আমার পায়েই ভাঙুক, সঠিক পায়েই সুখী মানুষ। নারীকে যে নিদ্রা দিয়ে চুম্বনে তার চোখ খুলিনি বলেই আমার তার বিরোধী হতেই হবে, এমন কোনো শর্ত তো নেই। আসব বলে আর আসিনি, আশায় কিছু যায় আসে না, এমনি যেমন মানুষ আসে তেমনি আমি চলে এলাম। এই আশাই প্রচলিত ভিন্ন অর্থে ভিন মানুষের, কাঁপন খেয়ে কখন বনে কান্তি আবার কখন ধুলো ধূসরতার প্রতিমূর্তি। এখন তোমার কাছে বসে এক অশান্তি, এই যে কাঁদে কান্তি আমার, কোথায় আমি কান্তি পাব? অভিমানের আগুন যে পোড়া পুতুল, কান্তি কোথায়? প্রজ্বলিত অগ্নি আমার, শুদ্ধতম শান্তি কোথায়? অন্ধ আমি চতুর্মুখী।